2 ঘন্টার সফলতার ফল ভাই। যারা কোরকাটা চালান তারা জিনিসটা চিনবেন, অন্যরা নাও চিনতে পারেন। আর সেল রে ভাই 2টা ঘন্টা জ্বালাইছে। এক তো ভাই পাথর, দ্বিতীয়ত এই রডের সিলটা পড়ছে। পুরা 2টা ঘন্টা মেশিন ফাইসা ছিল। তো কোর কাটারের সবই দিকে কি ভালো লাগে, শুধু এই রডের যখন চিলটা পড়ে না তখন এই জিনিসটা আসলে খুব খারাপ লাগে। এমনও সময় আছে মেশিন ফাইসা গেলে সারাদিনও লেগে যায় মেশিনের ব্লেড তুলতে। তো যারা কোর কাটার চালান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভোগান্তিগুলো।